এই এয়ারপডস প্রো 2 এখন থেকে হিয়ারিং এইড হিসেবে কাজ করবে। মানে হচ্ছে যারা কানে কম শোনেন তাদের জন্য যে হিয়ারিং ডিভাইসগুলো মার্কেটে পাওয়া যায় ওই হিয়ারিং ডিভাইসের মতোই অ্যাপলের এয়ারপডস প্রো 2 কাজ করতে পারবে। এবং এটার জন্য একটা ক্লিনিক্যাল গ্রেডের হিয়ারিং টেস্টও অ্যাপল তাদের এই এয়ারপডস প্রো 2 এর আপডেটে অ্যাড করে দিয়েছে। যেহেতু অ্যাপলের প্রোডাক্ট এবং এটা অ্যাকচুয়ালি কাজ করে, তাহলে এটা হিয়ারিং সমস্যা আছে এমন লোকদের জন্য আসলেই একটা বেশ ভালো ফিউচার নিয়ে আসবে। সো দ্যাটস এ গুড মুভ। এয়ারপডস প্রো 2 এর দাম শুরু হচ্ছে $249 থেকে। এছাড়া অ্যাপল তাদের এয়ারপড ম্যাক্স এটা তো একটা আপগ্রেড এনেছে, নতুন কোনো এয়ারপড ম্যাক্স লঞ্চ করেনি। আর সেই আপগ্রেডটা হচ্ছে এয়ারপড ম্যাক্স এখন থেকে USB Type-C দিয়ে চার্জ করা যাবে। এটাই। ও বাই দ্য ওয়ে, নতুন কিছু কালারও এনেছে। আর এয়ারপড ম্যাক্সের দাম $549 থেকে শুরু হচ্ছে।